যদি আপনি নিজের একটি প্রাইভেট জেট কিনতে চান তাহলে পকেটে ঠিক কত টাকা থাকা দরকার জানেন কি? জানি কিনতে পারবেন না, সেটা আলাদা বিষয়। দেখুন বন্ধুরা, মজার বিষয় হলো প্রাইভেট জেট কেনা যতটা না ব্যয়বহুল মনে হয়, আসল খরচ শুরু হয় তারপর থেকে। সবচেয়ে সস্তা প্রাইভেট জেট যেমন সেসনা CJ3 টাইপের একটি জেট প্রায় 25 থেকে 30 কোটি টাকায় পাওয়া যায়, কিন্তু এরপর প্রতি মাসে পার্কিং খরচ 2 থেকে 3 লাখ টাকা। জেট ওড়ানোর জন্য প্রশিক্ষিত পাইলট দরকার, যার বেতন মাসে প্রায় 4 লাখ টাকা, মানে বছরে প্রায় 50 লাখ টাকা। এবার ফিউয়েলের হিসাব দেখুন, 1 ঘন্টার ফ্লাইটে প্রায় 1 লাখ টাকা ফিউয়েলেই খরচ হয়ে যায়। যদি বছরে 100 ঘন্টা ওড়ানো হয় তাহলে শুধু ফিউয়েল খরচই প্রায় 1 কোটি টাকায় পৌঁছে যায়। এর সঙ্গে যোগ করুন প্রতি ল্যান্ডিং এর ফি, ইন্স্যুরেন্স আর মেইনটেনেন্স, সব মিলিয়ে বার্ষিক খরচ খুব সহজেই 5 কোটি টাকার বেশি হয়ে যায়। বুঝতেই পারছেন, প্রাইভেট জেট রাখা শুধু বিলাসিতা নয়, এটা একটা টাকা খরচ করার মেশিন।